আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সঞ্চয় হিসেবে। আজকে ভাত মাখাবো। রাত্রের ভাত অনেকখানি থেকে গিয়েছে, সকালবেলা কি করব বুঝতে পারছিলাম না। তো এই ভাতের মধ্যেই আমি দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, একটা লেবু টুকরো চিপে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি করে। আর জানেন, এই মাখানো ভাতে না আচারের তেল খুব ভাল লাগে। হ্যাঁ, আম তেল আছে আমার ঘরে, এই ভাতের সাথে আম তেল দিয়েই ভাতটা মাখাবো। আম তেলের কথা বলতেই মনে পড়ে গেল রাজ চক্রবর্তী সিনেমার কথা। আপনারা কি দেখেছেন নাকি? যাই হোক, দেখেন আর না দেখেন, এই ভাত মাখানো কিন্তু খুবই খেতে মজা লাগে। নিশ্চয়ই আপনারাও বাসায় ভাত মাখিয়ে খান। তো আবার নতুন নতুন রেসিপি পেতে আমার পেজে লাইক দিয়ে রাখবেন, আর সবাই সঞ্চয় হেসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই চ্যানেল।